Hello guys, welcome back. This matter is an educational matter for all citizens of all countries. So let's lecture about this video. On 20th January 2023 ল্যাঙ্কাশায়ারের সড়কে 42 বছর বয়সী এক জেন্টলম্যান সিট বেল্ট না বেঁধে গাড়ি ড্রাইভিং করছিলেন। পুলিশের জেন্টলম্যানকে জরিমানা করেছে। বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ। সো সম্পূর্ণ ঘটনাটি জানার জন্য আমাদের সাথেই থাকুন। ইট ইজ মরাল রেসপন্সিবিলিটি ফর এভরিওয়ান টু নো দিস। ওয়েলকাম টু দ্য ইউটিউব ফ্যামিলি অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। চোখ রাখুন TMB চ্যানেলে। ভদ্রলোক ল্যাঙ্কাশায়ারের একটি গন্তব্যে যান। ওই সময় চলন্ত গাড়িতে তিনি অল্প সময়ের জন্য সিট বেল্ট সরিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় সিট বেল্ট সরানোর ভিডিওটি ছড়িয়ে পড়লে ব্যাপকভাবে তিনি সমালোচিত হন। এটা একটা ছোট্ট ত্রুটি এবং ভুল ছিল, তাই ওই ভদ্রলোকের অফিসের মুখপাত্র অফিসিয়ালি ভুল স্বীকার করেন। ভদ্রলোক হচ্ছেন একটি ক্ষমতাধর সভ্য দেশের খোদ প্রাইম মিনিস্টার, আর তার অফিসটি হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন, ঐতিহাসিক 10 নম্বর ডাউনিং স্ট্রিট। এই ভুলের জন্য মিস্টার প্রাইম মিনিস্টার হিমসেলফ ক্ষমাও চেয়েছেন। বিরোধী দল লেবার পার্টি প্রাইম মিনিস্টার ঋষি সুনাককে সমালোচনা করে বলেন কিভাবে সিট বেল্ট, কিভাবে ডেবিট কার্ড, কিভাবে ট্রেন পরিষেবা ব্যবহার করতে হয়, কিভাবে অর্থনীতি ও দেশ পরিচালনা করতে হয় তা ঋষি সুনাককে রিমাইন্ড অ্যান্ড ক্রিটিসাইজ করতে ছাড়েননি। তো এই ঘটনা দিয়ে আমরা কি কিছু শিখতে পারলাম? নো মোর টুডে, স্টে ব্লেসড, স্টে হেলদি, স্টে উইথ TMB। থ্যাংকস অল, বাই বাই।